হ্যালো ফ্রেন্ডস, পেটিএম থেকে একটি ডাটা কেবল অর্ডার দিয়েছি। সেই ডাটা কেবল চলে এসেছে 145 টাকা দামের ডাটা কেবল, খুব হাই কোয়ালিটির ডাটা কেবল। আপনারা দেখাচ্ছি এই ডাটা কেবল দ্বারা মোবাইল চার্জ হবে এবং ইন্টারনেট আমরা কানেক্ট করতে পারবো ল্যাপটপের সাথে, ডেস্কটপের সাথে। তাই হাই কোয়ালিটি কম দামে যে ডাটা কেবল নিয়ে এসেছি আনবক্সিং করব। ভিডিও শুরু করার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। থ্যাংক ইউ। আমার মোবাইল ফোন হচ্ছে এমআইয়ের, সেই এমআইয়ের চার্জিং কেবল অর্থাৎ ডাটা কেবলটা আমার খারাপ হয়ে গেছে, তাই অর্ডার দিয়েছি পেটিএম থেকে একটা চার্জিং কেবল ডাটা কেবল। পেটিএম থেকে কেন দিয়েছি, যেহেতু এমআইয়ের থেকে যখনই আমি ডাটা কেবল দেখলাম 199 টাকা দাম, সেই এমআইয়ের থেকে ডাটা কেবলটা 500 টাকার নিচে দাম হচ্ছে, তাই ডেলিভারি চার্জ লাগবে। কিন্তু আমি পেটিএমে একটা দেখলাম খুব সুন্দর ডাটা কেবল, যেটা আমার ফোনটাতে কাজ দেবে এবং সেটার দাম হচ্ছে মাত্র 145 টাকা এবং ডেলিভারি চার্জ লাগছে না, তাই পেটিএম থেকে এটা অর্ডার দিয়েছি। আপনারাও দেখতে পারেন। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই পেটিএম থেকে এই ডাটা কেবল কিনবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন আছে ডাটা কেবলটা। তাহলে আনবক্সিং করা যায়। চলে এসছে প্রাইসের লিস্ট। প্রাইসের দামটা দেখে নাও আপনারা, কত হচ্ছে 145 টাকা। এই যে ডাটা কেবল, এমব্রেম কোম্পানির ডাটা কেবল। ডাটা কেবল দেখে নেন, প্যাকিং খুব সুন্দর আছে। ডাটা কেবল $145 টাকার ডাটা কেবল খুব সুন্দর এসেছে। দেখো এখানে প্যাকিং করা আছে, এটা কোম্পানির অরিজিনাল ডাটা কেবল, এমব্রেম কোম্পানি। দেখি এর কোয়ালিটি কিরকম আছে। এখানে সিল করা আছে, এখানে ওয়াও বিউটিফুল। বাহ, খুব সুন্দর ডাটা কেবল চলে এসছে। মাত্র 145 টাকার ডাটা কেবল। বাহ বাহ, 145 টাকার ডাটা কেবল, খুব সুন্দর ডাটা কেবল, হাই কোয়ালিটি খুব সুন্দর, হাই কোয়ালিটি ডাটা কেবল। বাহ, থ্যাংক ইউ। খুব সুন্দর ডাটা কেবল চলে এসছে মাত্র 145 টাকা পেটিএম থেকে। আপনারা ট্রাই করতে পারেন, খুব সুন্দর ডাটা কেবল, ভেরি ফাইন। আমি ইউজ করে আপনাদের দেখাচ্ছি, দারুণ। বাহ, থ্যাংক ইউ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।